শ্বাসযন্ত্রের সমস্যা, কাশির সমস্যায় অনেকেই ঘন ঘন ভোগেন, কিন্তু তারা বুঝতে পারেন না কীভাবে হাইজিন মেনটেন করলে, কী এটিকেট মেনটেন করলে তারা এই সমস্যা থেকে মুক্তি পাবে। জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি এক বিশেষজ্ঞের কাছে, জেনে নেব এই সকল সমস্যার সমাধান। আসুন দেখে নিই কে আছেন আমাদের সাথে। আমাদের সাথে এখন পেয়ে গেছি জেনারেল চেস্ট প্র্যাকটিশনার ডক্টর দোলন চাপা দাশগুপ্তকে। ম্যাম, ওয়েলকাম টু জিও বাংলা। হ্যাঁ, সবাইকে আমার নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভালোই লাগছে বেশ। প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে কাশি কি, কাশি কেন হয়? খুব ভালো প্রশ্ন। কাশি কিন্তু কোনো রোগ নয়, কাশি হচ্ছে একটা রোগের উপসর্গ। মানে কাশি দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদের কিছু সমস্যা হচ্ছে, সমস্যার গভীরে আমাদের যেতে হবে। কাশির কারণটা কি? কাশি জাস্ট একটা সিমটম, আর কিচ্ছু না। কেন হয় কাশি? কি কারণ? কাশি হচ্ছে একটা প্রতিবর্তক ক্রিয়া। মানে আমাদের যেরকম প্রতিবর্তক ক্রিয়া, মানে যদি আমরা যেখানটা দিয়ে শ্বাস নিচ্ছি, আমরা যে আমাদের শ্বাসনালী, ওখানে যদি কোনো বাইরে থেকে কিছু ঢুকে যায়, যেমন হচ্ছে কোনো ফরেন বডি আমরা বলি, হ্যাঁ, বা ধুলো, ধোয়া, ডাস্ট পার্টিকলস যেহেতু, বা কোনো যদি জীবাণু সংক্রমণ হয়, তাহলে আমাদের শরীর সে নিজে নিজেই চায় সেই জিনিসটাকে বার করে দিতে। তখন যে পদ্ধতির মাধ্যমে সেটা হয়, সেইটা হচ্ছে একটা বিশেষ প্রতিবর্তক ক্রিয়া, সেটা হচ্ছে কাফ। কাফ হচ্ছে সেইটাকে বার করে দিতে চায়, সেই জন্য আমরা কেশে ফেলি। কাশির জন্য কি আমাদের লাইফস্টাইল কোনোভাবে দায়ী? হ্যাঁ, কাশি লাইফস্টাইল অবশ্যই দায়ী আমাদের। মানে আমরা ছোটোবেলা থেকে আগে আমরা শুনতাম, বাড়িতে আমাদের একটা যে যৌথ পরিবার ছিল, তার সুফলগুলো ছিল যে আমাদের যারা বড়, মানে গুরুজন, তারা আমাদের শেখাতেন মুখে হাত দিয়ে কাশবে, বা রান্নাঘরে যে আমাদের নানান যে পদ্ধতিগুলো ছিল মেয়েদের, যে রান্না করার সময় কাশি পেলে আমাদের একটা আলাদা কাপড় থাকতো, বা পরিষ্কার কাপড়ে রান্না করা, এবং কাশি হাঁচি কোনোভাবেই যেন খাবারে না যায়। মানে লাইফস্টাইল এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যে মানুষটার অসুখ হয়েছে ফুসফুসের, তিনি কিন্তু কেশে রান্না করতে করতে সেটাকে ছড়িয়ে দিচ্ছেন। এবং শুধু তাই নয়, এই যে আমি বললাম যে ছোট বাচ্চারা, তারা কিন্তু বড়দের কাছ থেকে পরিবারে একটা শিখতো, এবং স্কুলেও সেটা ছিল যে শিক্ষক শিক্ষিকারাও বলতেন যে কাশি হলে সেই বাচ্চা মুখে হাত দিয়ে কাশবে বা একটা রুমাল রাখবে। তো লাইফস্টাইল ডিজিজ বলতে এটা ভীষণ, কারণ খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রতিটি পদক্ষেপে, শিশু থেকে বৃদ্ধ হওয়া অবধি আমাদের জীবনচর্যায় সব কটা পদক্ষেপে কিন্তু আমাদের এই প্রতিরোধ ব্যাপারটা জানতে হবে, না হলে কিন্তু হু হু করে ছড়িয়ে পড়বে। এবং সেটা আমরা কিছুদিন আগেই দেখেছি যে শুধুমাত্র মানে প্রতিরোধ করতে পারিনি বলে, মাস্ক পরতে পারিনি বলে, মুখে হাত দিয়ে কাশতে পারিনি বলে কিন্তু আমরা একটা মহামারীকে ঠেকাতে পারিনি। অবশ্যই এটা একটা লাইফস্টাইল ডিজিজ। অনেকের কাশি কিছুতেই থামে না, অতিরিক্ত কাশি হয়, সেটা থেকে কি সমস্যা হতে পারে? হ্যাঁ, অতিরিক্ত কাশি কাকে বলছে? মানে অতিরিক্ত জানতে গেলে আগে জানতে হবে যে কতটা অতিরিক্ত। তো আমরা যদি 4 সপ্তাহের বেশি কাশি হয় একটা বাচ্চার, তাহলে তাকে আমরা বলি যে সেই বাচ্চাটার ক্রনিক কাফ হয়েছে। সাধারণত কাশি কেন হয়? এমনিতে আমি যদি ধরে নিই যে একটু জ্বর এবং তার সঙ্গে ঠান্ডা লাগা, এটা হচ্ছে খুব সাধারণ কারণ একজনের কাশি হবার, সে বাচ্চা হোক বা বড় হোক, প্রাপ্তবয়স্ক। তো সেটা তো আমাদের খুব স্বাভাবিক, কারণ আমাদের এত রকম ভাইরাল ইনফেকশন হয়, এবং সমাজে থাকার জন্য আমাদের কমিউনিটি অ্যাকোয়ার্ড ইনফেকশনগুলো খুব স্বাভাবিক। একটা বাচ্চা স্কুলে গেলেই সে ইনফেক্টেড হয়ে যায়, এবং আমাদের বড়রাও যখনই আমরা বাইরে বেরোচ্ছি, অফিস কাছারি বা আমরা যে কোনো কাজে, আমরা তখনই ইনফেক্টেড হয়ে যাচ্ছি। কিন্তু যদি সেটা 4 সপ্তাহের বেশি পারসিস্ট করে একটা বাচ্চার জন্য, এবং একজন প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে যদি 8 সপ্তাহের বেশি পারসিস্ট করে, তাহলে কিন্তু সেই কাশিটাকে আমরা বলছি ক্রনিক কাফ, এবং সেটা কিন্তু অতিরিক্ত। এবং তার সাথে আরও রয়েছে, যেমন কাশতে কাশতে আমাদের মানে হাঁফ ধরে যাওয়া, বা কাশতে কাশতে গলা চোকড হয়ে যাওয়া, এবং কাশির সাথে সাথে ব্লিডিং, এই সব কটাই কিন্তু অতিরিক্ত কাশি। এবং সেক্ষেত্রে কোনো রকমভাবে দেরি না করে কিন্তু খুব কাছাকাছি কোনো একদম রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের কাছে চলে যাওয়া উচিত, কারণ কারণটাকে সবার আগে শনাক্ত করা উচিত, কী জন্য এতদিন ধরে ওই অতিরিক্ত কাশিটা হচ্ছে। শুকনো কাশি থেকে অনেকেই খুব ইরিটেটেড হয়, ভীষণ বিরক্তিকর, তো সেটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়?
হ্যাঁ, ড্রাই কাফ একটা বিরক্তির কারণ এখন। সত্যি কথা বলতে গেলে আমাদের যারা শহরে থাকেন তাদের জন্য যেরকম গুরুত্বপূর্ণ, গ্রামের দিকে যারা থাকেন তাদের জন্য। শহরে তো ভীষণভাবে আমরা জানি যে গাড়ির যে ধোঁয়া, সেটা একটা বড় কারণ পলিউশনের। আর তাছাড়াও কলকারখানা থেকে যে ধোঁয়াগুলো নির্গত হচ্ছে। এছাড়া গ্রামের দিকেও আমরা দেখছি যে বিভিন্ন যে পোলেন গ্রেনস এবং যে ফুলের রেণু, সেটা থেকেও নানান রকম অ্যালার্জি হচ্ছে। এবং ড্রাই কাফ বা শুকনো কাশির একটা বড় কারণ কিন্তু অ্যালার্জি। এবং এটাতে দেখা যাচ্ছে যে কাশতে কাশতে রোগীর এমন হচ্ছে যে তার রীতিমতো হাড় পাজরায় ব্যথা হয়ে যাচ্ছে। মানে অনেকেই বুকে ব্যথা নিয়ে আসছেন, যে বলছেন যে পারছি না একদম, মানে তারা চলতি ভাষায় বলছেন যে আমার হার্টে এফেক্ট হয়ে গেছে। মানে তিনি বুঝতে পারছেন না যে সমস্যাটা কোথায় হচ্ছেন, তিনি ভাবছেন যে বোধহয় তার হৃৎপিণ্ডে কিছু হচ্ছে বা এরকম কিছু আর কি, তাদের ভাষায় বললাম। তো অ্যাকচুয়ালি ড্রাই কাফের ক্ষেত্রে এটা এতটাই ইরিটেটিং এবং একদম যেতে চায় না, যেটা আমরা দেখেছি অনেকটাই কোভিড পরবর্তী বহু রোগীর ক্ষেত্রে, যে কিছুতেই সেটা যেতে চাইছে না। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস অবশ্যই বলবো যে কমন পিপল বা সাধারণ মানুষদের মধ্যে একটা খুব ভ্রান্ত ধারণা আছে যে ইনহেলারের ইউজ নিয়ে, যে ডাক্তারবাবু যখন দিচ্ছেন ইনহেলারটা তখন তারা মনে করছেন যে এটা একেবারেই অপ্রয়োজনীয় এবং এটা ব্যবহার করলে সারা জীবনই সেটা ব্যবহার করতে হবে। এটা কিন্তু একদমই নয়, একেবারে ভ্রান্ত ধারণা। আপনার ডাক্তারবাবু তিনি যেটা বুঝছেন যে দেয়াটা প্রয়োজনীয়, বিশেষ করে ড্রাই কাফের ক্ষেত্রে আমরা অনেক সময় স্টেরয়েড ইনহেলার দিই, সেটা কিন্তু এই মুহূর্তে প্রথম সারিতেই পড়ছে ওষুধ হিসাবে যেটা ব্যবহার করার, কারণ খুব দ্রুত খুব ভালো ফল দেয় এবং যে ইনফ্ল্যামেশনটা হয় সেটাকে কিন্তু খুব দ্রুত সারিয়ে দেয়। সেটা আমার মনে হয় যে আমরা যে ওষুধের দোকানে বা অশিক্ষিত বা অর্ধশিক্ষিত কিছু মানুষদের কাছ থেকে যে আমরা যে কথাগুলো শুনে থাকি, সেইগুলোকে একেবারেই উপেক্ষা করে পরিষ্কার একদম আপনার ডাক্তারবাবুকে বিশ্বাস করুন। এবং তিনি যদি বলেন যে এই ইনহেলারটা আপনি নেবেন বা এই স্টেরয়েড ইনহেলারটা নিন বা নেবুলাইজ করুন ড্রাই কাফের জন্য, এটা খুব দরকারি, অবশ্য করেই সেটা করবেন, নির্দ্বিধায় সেটা করুন। খুব সুন্দরভাবে ম্যাম বললেন। আর কাশি থেকে মুক্তি পাওয়ার যদি কোনো ঘরোয়া পদ্ধতি বলেন। ঘরোয়া পদ্ধতি বলতে গেলে আমাদের এই যে আমাদের আয়ুর্বেদ আমাদের অনেক কিছু দিয়েছে, এবং সত্যি কথা বলতে গেলে এই যে আমাদের মডার্ন মেডিসিন আমরা যাকে বলি, তার আগেও আমাদের ভারতবর্ষে একটা বড় অংশ আমাদের যে মানে কি বলবো, আমাদের যে চিকিৎসা পদ্ধতি তার মধ্যে কিন্তু আয়ুর্বেদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। এবং সেখানে কিন্তু বাসক পাতা বা তুলসী পাতা, মধু, এগুলোরও কিন্তু একটা খুব বড় রোল আছে। এবং এই জন্য আগে প্রতিটি বাড়িতেই আমরা দেখতাম যে তুলসী পাতা রাখতে বলতো, যে অল্প স্বল্প কাশিতে আমরা দেখেছি যে যদি একটা দুটো তুলসী পাতা মধু দিয়ে চিবিয়ে খেয়ে নেওয়া যায়, বা বাসক পাতা যেটা ফুটিয়ে আমরা মানে অনেক সময় দেখেছি যে আমরাও ছোটোবেলায় খেয়েছি, সেটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে একটা বেশ ভালো। তবে এটার উপর বেশি দিন নির্ভর না করাই ভালো, তার কারণ আমরা তো জানি না, কারণ দিনকে দিন যেভাবে আমাদের জীবন জটিল হচ্ছে এবং ব্যাকটেরিয়া এবং ভাইরাস যেভাবে নিজেদেরকে বদলে ফেলছে, যেটাকে আমরা মিউটেশন বলি, তো সেক্ষেত্রে একটা অনেক পুরনো পদ্ধতি ঘরোয়া টোটকা তার উপর বসে থাকলে কিন্তু আমাদের চলবে না। শেষ পর্যন্ত আমাদের কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে। ম্যাম, যে কাফ এটিকেট আমরা শুনি, অনেকেই বলেন যে কাফ এটিকেট মেনটেন করতে হবে, তো কাফ এটিকেট মেনটেন করা গুরুত্বপূর্ণ কেন? কাফ এটিকেট এই মুহূর্তে পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ একটা সমস্যা, মানে একটা বিষয় বলবো। কারণ আমরা তো জানি যে প্যান্ডেমিক থেকে পৃথিবী সবে সেরে উঠেছে এবং এর আসল কারণটা আমরা কেউই জানি না, যদিও আমরা অনেক রকম স্পেকুলেট করি যে এটা চীন থেকে এসেছে, কেউ বলেন যে গবেষণাগারে উৎপন্ন। কিন্তু যাই হোক না কেন, সমাধান আমাদের এটাই ছিল যে যতক্ষণ না ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছিল যে কী করে এটাকে প্রতিরোধ করতে পারি, এবং ভবিষ্যতেও যে আবার এই ধরনের মহামারী আসবে না সেটাও কিন্তু আমরা বলতে পারি না। কাফ এটিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যই আমি একটু আগেই বলেছি যে আমরা যদি এই যখন কাশছি তখন প্রতিটা কাশের যে বাউট আমাদের হচ্ছে, সেই অজস্র মিলিয়ন অ্যান্ড মিলিয়ন আমাদের ভাইরাস ছড়িয়ে পড়ছে। এবং আমরা আমাদের ভারতবর্ষে খুব গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আমাদের টিউবারকিউলোসিস, যক্ষ্মা,
যেটা কিনা আমাদের সমস্ত কিন্তু শ্রেণীতে হয়, শুধুমাত্র যে আর্থিকভাবে অনগ্রসর দুর্বল শ্রেণী বা গরিব তা নয়, রীতিমতো ধনী পরিবারেও কিন্তু যক্ষ্মা হয়, এবং সেটার প্রতিরোধ করার কিন্তু একটা বড় উপায় পালমোনারি টিউবারকিউলোসিসে কিন্তু কাফ এটিকেট। কারণ ভিড় ট্রেনে যাওয়া বা বাসের ট্রামে যাওয়া বা ক্লোজড যে এয়ার কন্ডিশন স্পেস, মানে যারা ধনী তারা ভাবছেন যে আমার হবে না, কিন্তু যখনই একটা বাতানুকূল যন্ত্র আছে এরকম একটা জায়গায় কোনো একজন মানুষ যিনি পালমোনারি টিউবারকিউলোসিসে আক্রান্ত, তিনি এসে হয়তো তার জানাই নেই যে তিনি আক্রান্ত হয়েছেন, তিনি কেশে ফেলছেন, উল্টো দিকের মানুষটি কিন্তু আক্রান্ত হচ্ছেন। সেটা যদি কাফ এটিকেটটা থাকে, একটা মাস্ক পরা যায় বা রুমালে কাশা যায় বা অনেকটা দূরে বসা যায়, তাহলে কিন্তু অনেকটাই আমরা সেটাকে মানে প্রতিহত করতে পারি। তো আমার মনে হচ্ছে যে কাফ এটিকেটটাকে খুব গুরুত্ব দেয়া দরকার, এবং ঠিক যখন মহামারীর সময় আমরা প্রতিটি জায়গায় আমরা বলতাম, প্রতিটি বাড়িতেও আমরা ছেলেমেয়েদেরকে বলেছি, সেরকম আমার মনে হয় যে একদম ছোট থেকেই এইটা শেখানো দরকার যে কাফ এটিকেট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট, এবং প্রতিটি বাচ্চা যেন মাস্ক বা রুমাল ইউজ করা এবং হাতের উল্টো পিঠটা দিয়ে অন্তত কাশার সময় মুখটাকে ঢেকে রাখে। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলবো, আমাদের দেশে হচ্ছে মাল্টি ড্রাগ টিউবারকিউলোসিস রেজিস্ট্যান্ট, যেটা আর কি, মানে সেই টিউবারকিউলোসিসটা হচ্ছে বহু অ্যান্টিবায়োটিকে সেটা হচ্ছে রেজিস্ট্যান্ট হয়ে গেছে। সেই টিউবারকিউলোসিসে আক্রান্ত রোগী যদি কাশেন এবং সেখান থেকে যদি আরও 5 জনের হয়, সেটা কিন্তু ভয়াবহ। কারণ এই মুহূর্তে এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ যে সেই রোগীকে কোনোভাবেই সারানো যাচ্ছে না, যেহেতু তার বহু অ্যান্টিবায়োটিকে তার বা বহু অ্যান্টিটিউবারকিউলার ড্রাগে তার রেজিস্ট্যান্স অলরেডি হয়ে গিয়েছে। তাহলে সেই রোগীটাকে আইসোলেট করে রাখতে হবে এবং তাকে সবার আগে কাফ এটিকেট শেখাতে হবে এবং আর 5 জনকেও শেখাতে হবে, আদারওয়াইজ কিন্তু আমাদের আগামী দিনে খুব সমস্যা। আমাদের প্রশ্নের উত্তর তো জানলাম, অনেক সমস্যার সমাধানের কথা জানলাম। এবার আমাদের দর্শকদের কিছু প্রশ্ন আছে আপনার কাছে, তো আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি আছে। নমস্কার ডাক্তারবাবু, আমার নাম সঞ্জীব মজুমদার। আমার প্রশ্ন হচ্ছে, আমার কাশতে কাশতে অনেক সময় ব্লিডিং হয়, সেটা কি ভয়ের? অবশ্যই ভয়ের, দেখতে হবে যে কারণটা কোথা থেকে হচ্ছে। হ্যাঁ, যে আমাদের এই মুহূর্তে আরও একটা খুব গুরুত্বপূর্ণ, আমরা জানি যে লাং ক্যান্সার, হ্যাঁ, তো লাং ক্যান্সার যেভাবে বেড়েছে ইনসিডেন্স, এবং সেটা শনাক্ত করা কোন স্টেজে কোন গ্রেডে সেটা শনাক্তকরণ হচ্ছে। সুতরাং যখন রক্তটা পড়ছে তখন ভাবতে হবে যে এর কারণটা কি, খুব দ্রুত নিয়ে যেতে হবে। যদি কারোর হাঁপানি থাকে, তার ক্ষেত্রে যদি ব্লিডিং হয়, সেক্ষেত্রে তিনিও দৌড়ে যাবেন তার চিকিৎসকের কাছে। টিউবারকিউলোসিসের কথা আমি আগেই বলেছি। এছাড়াও আরও অন্য কোনো রোগ আছে কি না এবং তার ফ্যামিলি হিস্ট্রিও দেখতে হবে। এবং আরও খুব গুরুত্বপূর্ণ, আপনি একটা প্রশ্ন করেছিলেন যে আমাদের লাইফস্টাইল, সেখানে একটা স্মোকিংয়ের কথাটা আমি বলিনি, এখন আমি বলছি যে স্মোকিং কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে এখন আমরা দেখছি যে কম বয়স থেকেই ছেলে এবং একই সঙ্গে মেয়েরাও এখন খুবই স্মোক করছেন। তো মেয়েরা অনেকে না জেনেই করছেন, ছেলেরাও অনেকে জেনেই করছেন। তো আমি বলি যে এই জানা অজানার ব্যাপারটাকে উড়িয়ে দিন মাথা থেকে। একটাই কথা জেনে রাখুন যে স্মোকিং মানেই কিন্তু তার ফুসফুস সবসময় কিন্তু কম্প্রোমাইজড, কখনোই সে পুরো কাজ করতে পারবে না, এবং অবশ্যই তার কিন্তু অনেক মানে ফাংশন কমে যাচ্ছে এবং সেই মানুষটি কিন্তু খুব ভালনারেবল, বিভিন্ন রোগ হতে পারে। সুতরাং ব্লিডিং হলে অবশ্য করেই তাকে ডাক্তারের কাছে নিয়ে যান এবং স্মোকিংটা একেবারেই ছেড়ে দিন। খুব সুন্দরভাবে আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। এবার দেখে নেব আমাদের দ্বিতীয় প্রশ্ন কি আছে। নমস্কার, আমার নাম রমা দাশগুপ্ত। আমি জানতে চাই যে কোভিডের পর কি শ্বাসযন্ত্র দুর্বল হয়ে যাচ্ছে? কোভিড আক্রান্তর পরে অনেকের কাছ থেকেই কিন্তু আমরা এটা শুনেছি। হ্যাঁ, কারণ অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে কোভিড প্যান্ডেমিকটা সারা পৃথিবী জুড়ে এমনভাবে হয়েছে যে আমাদের ঠিকঠাক ডেটা রাখা ওই মুহূর্তে সম্ভব হয়নি। কোন স্ট্রেন থেকে কোন রোগীর কি হয়েছে সেটা যেহেতু সঠিকভাবে ডেটা রাখাটা সম্ভব হয়নি, ইনফ্যাক্ট এপিডেমিওলজিস্টরাও ঠিকঠাক বলতে পারেননি। তো সেই কারণে
আমরা ঠিক জানি না যে কি কি কারণে হয়েছে, তবে এটা ঠিক যে অনেকেই বলেছেন যে আমার মানে তারপরে ঠিকঠাক শ্বাস নিতে পারছেন এবং কিছু একটা রেসিডুয়াল সিমটম থেকে যাচ্ছে, যে তার একটা দেখা যাচ্ছে যে লাংসের একটা বড় অংশ ফাইব্রোসিস হয়ে গিয়েছে বা অকেজো হয়ে গেছে, এক কথায় নানান রকম সমস্যা হচ্ছে, এটা ঘটনা। সুতরাং পোস্ট কোভিড এই যে সমস্যাগুলো, এটা কিন্তু একটা দীর্ঘদিন ধরে চলছে এবং এই চলাটা আপনারা অস্বাভাবিক ধরবেন না, এটা স্বাভাবিক। তার কারণ দেখুন, এরকম তো শতাব্দীতে একবার দুবারই হয়, সেটার জন্য একেবারেই নিজে থেকে কিছু ডাক্তারি করতে যাবেন না, কারণ এটার সত্যি কথা বলতে গেলে ডাক্তারবাবুদেরও অজানা ছিল। সুতরাং এটা ধৈর্য ধরে আপনাদেরকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার ডাক্তারবাবু আপনাকে এইটার উপশমটা বলছেন। এবং কিছু ছোটোখাটো জিনিস আমি বলতে পারি, যেমন আমাদের মুভমেন্ট খুব কমে গেছে, আমরা লিফটে করে উঠি নামি, আমরা হাঁটা চলা করি না। হ্যাঁ, একটা স্টপেজ আমরা আগে হেঁটে যেতাম, কিন্তু আমরা এখন হাঁটতে চাই না, আমরা অটো বা বাস নিয়ে নিই। আগে আমরা সাইকেলে যেতাম, এখন প্রতি ঘরে ঘরে বাইক মোপেড কিনে নিচ্ছি। হ্যাঁ, এই ছোট ছোট জিনিসগুলোকে যদি আমরা একটু সারাদিনের মধ্যে আধ ঘন্টা অন্তত পক্ষে হাঁটা বা একটু এক্সারসাইজ, বা মেয়েরা যারা নাচ করতে ভালোবাসে বা ছেলেরা নাচ করতে ভালোবাসে তারা সোশ্যাল মিডিয়া দেখুক, কোনো ক্ষতি নেই। সোশ্যাল মিডিয়ার সাথে কিন্তু শারীরিক এক্সারসাইজের কোনো বিরোধ নেই। সোশ্যাল মিডিয়াতেই দিয়ে দিন না আপনার এক্সারসাইজের ফটো ভিডিও আপলোড করে দিন, তার জন্য তো আপনার কিছু হবে। এবং আমরা যে আগে দেখতাম ব্যায়াম এবং প্রাণায়াম যেটা আমরা বলি, হ্যাঁ, আমাদের যে পালমোনারি ফাংশন টেস্ট করি, পালমোনোলজিস্টরা করেন বা চেস্টের ডাক্তারবাবুরা, তারা বলেন আপনার এখানে ঘাটতি আছে। সেই যে শ্বাসের যে ব্যায়ামগুলো, সেগুলো কিন্তু আমাদেরকে খুব ভালো রাখবে। তো আমি এই জন্যই বলি যে খুব স্বাভাবিক খাওয়া দাওয়া, খুব বেশি জাঙ্ক ফুড না খাওয়া, একটু ব্যায়াম করা, হাঁটা চলা এবং স্মোকিং না করা, ইচ্ছামতো কাউন্টার থেকে ওষুধ না কেনা, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যাতে না হয়, এবং রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের কথা মতো ওষুধপত্র খাওয়া, আমার মনে হয় এর মধ্যে লুকিয়ে আছে আমাদের সুস্থ থাকার চাবিকাঠি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনারা আপনাদের সমস্যার সমাধান জানতে পেরেছেন। তাও কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম আরও হেলথ কথার এপিসোড দেখার জন্য চোখ রাখতে হবে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় জিও বাংলার পর্দায়। নমস্কার।